আজকে মনটা চাইতেছে আমি কেজি দিয়ে তোমার গলাটা কাইটা দিই, তুমি আবার এনে আসিস ওকে এনতে বললে বাঁচবা? এত কষ্ট নিয়ে আর বাইচা থাকতে মন চায় না। পাগলে বলে কি এত সুন্দর কবুতর ওর নাকি বাঁচতে মন চায় না? কি হয়েছে তোমার আমারে কও। আর বইলো না, প্রতি 48 ঘন্টায় 5 মিলিয়নেরও বেশি মানুষ আমার ভিডিও দেখে, কিন্তু এখন আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হইলো না। কি বলো, এত মানুষ তোমার ভিডিও দেখে তাও 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় না, এই কারণ কি? আরে সবাই ভিডিও দেখে লাইক দিয়া চলে যায়, সাবস্ক্রাইব করে না। আরে বোকা, তুমি এটা নিয়ে কষ্ট পাইতেছো? সবাই তোমারে পছন্দ করে দেখে তো তোমারে লাইক দেয়। আজকে তোমারে সবাই সাবস্ক্রাইব করবে, আসো তুমি আমার কোলায় এসে ভাই একটা সাবস্ক্রাইবই তো সবাই করে দেন।